হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা হোয়াট আই ইট ইন এ ডে ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে আম্মু সবজি খিচুড়ি রান্না করছে। শীতের দিনে গরম গরম সবজি খিচুড়ি হলে কার না ভালো লাগে। তো সাথে ছিল আলু ভর্তা আর ডিম ভাজা। সকালবেলা এগুলোই খেয়েছি। তারপরে দুপুরে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আম্মু বেগুন ভাজা করছে, সাথে হচ্ছে চিকেনটাকে ভাজা ভাজা করে রান্না করছে, আর গতকালকের মাছের তরকারি ছিল। তো এগুলোই ছিল হচ্ছে আমার দুপুরের খাবার। তো তারপরে হচ্ছে ইভিনিং স্ন্যাক্সে ছিল হচ্ছে পেস্ট্রি আমার অনেক পছন্দ, আর এই পেস্ট্রিটা আমি ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ করি। আম্মু যখনই মার্কেটে যেত তখনই আমি আর আমার বোন দুজন মিলিয়ে বায়না ধরতাম যে আমাদের জন্য পেস্ট্রি নিয়ে আসার জন্য। তো দুটো চকলেট ফ্লেভার ছিল আর দুটো ভ্যানিলা ফ্লেভার। তারপরে সন্ধ্যার দিকে হচ্ছে আম্মু ডিম আর আলু হচ্ছে মিক্সড করে ডিম আলুর চপ বানাইছিল, চায়ের সাথে এটা খেয়েছিলাম। তো এই ছিল আমার আজকের সারাদিনের খাবার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।